আছেন আপনারা? তো অনেকদিন পর আমরা বেরিয়েছি, আজকে একটু ধনেখালি মার্কেটের দিকে যাব। তো সেখানে গিয়ে একটু বিরিয়ানি বা কিছু যদি পাওয়া যায় সেখানে কিছু আনবো, এনে রাতেরবেলা খাওয়া দাওয়ার প্রোগ্রামের জন্য আজকে বেরোচ্ছি বন্ধুরা। তো ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ডেলি আলু খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, তাই আজকে একটু বেরোচ্ছি সবাই মিলে, আমি কৌশিক আর সারপ্রাইজ মিলে যাচ্ছি একটু বাজারেতে ধনেখালি। এখান থেকে প্রায় 7 কিলোমিটার টোটোতে করে প্রথমে যাব, তারপরে আবার সেখানে বন্ধুর সাথে দেখা করে সব কিছু নিয়ে এসে আপনাদের সমস্তটাই দেখাবো, আপনারা দেখতে থাকুন। बोलो नमाज पढ़ने जा रहे हैं, इतना झूठ। নির্মলদা, তুমি কি পল্টু দাকে কিছু বলনি রাতের বেলার জন্য? আমাকে তো বললো যে আমাকে ফোন করবে ওয়াশিং নাহলে সারপ্রাইজ, সেরকম কথা হলো। হ্যাঁ, তুমি তাও বললে না একবারও। হ্যাঁ, তো আমি বলেছি আমি যতক্ষণ না ফোন পাচ্ছি আমি কিছু বলতে পারছি তাহলে না। আজকে কিছু হবে না, বুঝলে? আজকে রুটিটাও বাদ যাচ্ছে না, রুটি হবে। রুটিটা রুটি হবে। হ্যাঁ হ্যাঁ, রুটি হবে। হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে, হ্যাঁ, আর একটাতে কমিয়ে দিবা, দুটো দিয়ে দিবা, ঠিক আছে। 3টে করে। আরে ওটা পল্টু দা বলে দেবে। যাচ্ছি চ। সবার 3টে করে দিয়ে দিবে, 3টে করে সবার দিয়ে দিবে, 3টে করে। রবিবার দিন আমাদের ফুল ভিডিও। হ্যাঁ, রবিবার দিন আমাদের কেপিএস হিরো নির্মলদার সাথে আমরা পুরো ফুল ভিডিও করবো। রবিবার দিন ফুল ভিডিও হবে আমাদের। ফুল ভিডিও। তাহলে এখন যাচ্ছি, তাহলে এখন নির্মলদা আসছি। আরে এখন না গেলে আমরা ফিরতে পারবো না তো ধনেখালিতে। হ্যাঁ, ওটা তো করছি না হলে। ব্যাস, ঠিক আছে। আর কি করতে হবে বললে? বাজারে গেলে ঠিক আছে, ধনেখালি গেলি গাড়ি নিয়ে যাবো। কত গাড়ি আমার দেখা। আচ্ছা, বলতে যে স্লিপটা দিল, ওদের স্লিপটা লেখো, কোথায় থেকে কোথায় যাবে লেখো, টাইম দিয়ে দিবো, সাইন করে নিয়ে আসবো। তো চলো তাহলে ওইরকম স্লিপ করে নিয়ে আসি। চল রে। আচ্ছা, ঠিক আছে, সব করে দিচ্ছি, কোনো চাপ নেই। যখন চাপ পড়বে তো সেগুলো সব অটোমেটিক দৌড়াবে। এখন স্লিপ করতে যাবো। এখন আমাদের রিসেপশন হলে আসতে হলো তো সাইন করানোর জন্য। তো সামনে দেখতে পাচ্ছেন রিসেপশন হলে চলে এসেছে, সবাই মিলে সাইন করে সঞ্জয় স্যারের কাছ থেকে পারমিশন নিয়ে বেরোতে হবে। এটা হচ্ছে পুরোটা রিসেপশন হল। এটা হচ্ছে রিসেপশন রুম, আর ওই দিকে আমরা থাকি, ওই যে সামনে দেখা যাচ্ছে। আমাদের সেলিব্রিটি টিকটকার। छुटकारा मिल गया? अरे नहीं, यहीं पे नहीं, हो गया, वो एक ही है। बाय बाय के पीस। और नहीं आएंगे, और नहीं आएंगे। এখান থেকে বেশি নেই, জিজ্ঞাসা করি এখান থেকে যদি যায়। ধনেখালি যাবে? ধনেখালি যাবে? হ্যাঁ, 3 জন। হ্যাঁ, কত করে নিবে? হ্যাঁ, চলো বস, बैठ जा। टोटो पे अभी बैठ गए हैं, टोटो पे मजा लेते हैं।
এবার যাবো ধনেখালি হল স্টেশন, সেখান থেকে হয়ে সোজা বেরিয়ে যাবো ধনেখালি। ये देखो धनिया खाली धनिया आई लो लड़की लो हमारी वॉली खेल रहा है, देखा वॉली खेल रहा है, बहुत मन करता है खेलने में, नहीं मिलता है यहाँ पे ना। सभी बंदे में दोस्त को घुमा घुमा कर जब जा रहा है और हम लोग बैठे हैं सिंगल लौंडे के साथ। सर लौंडा बोलता है फिर तनीषा से बात करता है, एज ए फ्रेंड नहीं, एज ए गर्लफ्रेंड। हाँ ऐसा है यार, गर्लफ्रेंड। आ गए तो देखो মালগুলা চড়া যাচ্ছে। ये बंधु हमारा फ्रेंड सामने ही है और ये धनियाखाली स्टेशन। जा जा
কোনটা এম ব্যাগ স্টল নাকি? बोल इलेक्ट्रॉनिक যেখানে আমরা 20 মিনিটে টোটো করে গেছিলাম, সেখানে কিন্তু 9 মিনিটের মধ্যেই ধনেখালি থেকে আমাদের ফিডার রোডে চলে আসে। এই হচ্ছে সেই বাস, সাইনা ট্রাভেলস। আমরা চলে এলাম। ঠিক আছে, ওকে। বাড়ি যাবে নাকি? না, বাড়ি যাবো, একটু পরে যাবো। একটু পরে যাবে। হ্যাঁ, তোমাদের মানে যেতে আসতে কোনো অসুবিধা হয়নি তো? না, যেতে আসতে অসুবিধা হয়নি। আজকে তাহলে রুটি হচ্ছে তো? হ্যাঁ, রুটি বলে দিয়েছি, রুটি হচ্ছে। ঠিক আছে। 400 रोटी मैं बोल दीजिए ठीक है, ठीक 4 है। रोटी 4 को रोटी। हाँ, फिर जेल खाना में आ गया। घर तो आ गए। और तनिषा से बात नहीं हुआ? सिंगल हुआ, कोई गर्लफ्रेंड नहीं, कोई किसी नहीं। ओके, हम साथ लौंडा। सेकंड तो रात में समझ सकते हैं ना? नहीं भाई, Yes! साथ लौंडा। অন্ধকার কেপিএসে আমরা ঢুকছি, প্রবেশ করছি। আমাদের ফিউচারটাই অন্ধকার হয়ে যাবে। ঠিক বলেছে কৌশিক। কেপিএস যদি অন্ধকারে থাকে তাহলে আমাদের ফিউচারটাও তো অন্ধকার থাকবে। অবশেষে লাইট জ্বলেছে। এন্ট্রি নিচ্ছি। ব্রেক। তো বন্ধুরা, টাটা, হরে কৃষ্ণ বলে নাম নিচ্ছি। আবার পরে দেখা হবে নেক্সট ভিডিওটিতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা নতুন চ্যানেলে আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।